অপু ভক্তদের এমনটাই আশা যে অপু বিশ্বাস বলিউডের নায়িকাদের মতো হঠাৎ করেই একদিন কামব্যাক করবে। অপু বিশ্বাস সবসময় বুবলিকে ছোট করে কথা বলে, তাই তাকে দর্শক পছন্দ করে না, এমনটাই বলছেন নেটিজনরা। ওপার বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল বলেন, মেগাস্টার শাকিব খানের জন্যই আমি বাংলাদেশে পরিচিত, নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়। বরবাদে আরিয়ান মির্জা হওয়ার জন্য শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন 1,20,00,000 টাকা। আবারও শুরু হয়ে গিয়েছে বুবলি, গৌতম সাহা ও বারিশা হকের ব্র্যান্ড প্রমোশনের কাজ। নজর কাড়া লুকে ধরা দিলেন নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি, তার সাথে ছিলেন বুবলি ও সিয়াম। এবার বুবলি ভক্তরা বলছেন, জঙ্গলির মতো সিনেমা শত বছরে একবার আসে, তাই সবার পরিবার নিয়ে জঙ্গলি সিনেমা দেখা উচিত। বরবাদ সিনেমার 7 দিনের আয় শুনলে অবাক হবেন গাইস, মাত্র 7 দিনে 27,43,00,000 টাকা আয় হয়েছে। এবার কাতারে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন সবার প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি তার সুন্দর মুহূর্তগুলো তার ভক্তদের সাথে একটু ভাগ করে নিল। অপু ভক্তরা বেশ খুশি হয়েছেন। কাতার কাঁপাচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং ঢাকা কাঁপাচ্ছেন মেগাস্টার শাকিব খান, এমনটাই বলছেন শাকিব অপু ভক্তরা। আগামী সপ্তাহে 120টি সিনেমা হলে চলবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। কিং খানের সিনেমা হলে গিয়ে ভিজিট করতে হয় না, তার ভক্তরাই যথেষ্ট। মা ছেলের সুন্দর কিছু মুহূর্ত ফেসবুকে শেয়ার করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস ও জয়কে দেখে তাদের ভক্তরা খুবই খুশি। বুবলির নতুন লুক নিয়ে হচ্ছে সমালোচনা। সবাই বলছেন বুবলি এখনো কপি করা ছাড়েনি, এটা নিয়ে বুবলিকে সবাই ট্রল করছেন। শাকিব খানের সাথে আবার তোমার মুভি কবে দেখা যাবে? এই প্রশ্নটা আমি প্রায়ই পেয়ে থাকি। থ্যাংক ইউ। আসলে প্রজেক্টের উপর ডিপেন্ড করবে, কারণ আমরা তো আমাদের আছে না, ব্যক্তি লাইফের বাইরেও আমাদের আরেকটা লাইফ আছে, সবকিছু মিলে প্রজেক্ট পছন্দ হয় দুজনের, অবশ্যই দেখা যেতে পারে। ওকে। অপু বিশ্বাস বুবলিকে খোঁচা দিয়ে কি বলল শুনুন এবার। এখন একটু চুপচাপ না, কি বলবো বলো, শান্তি নাই, কাজ করে শান্তি নাই, দেখে শান্তি নাই, করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি। আমার মনে হচ্ছে মানে আমার নাম বলছো তাতে বলতে দিয়েছি শান্তি, মানে আমার শান্তির মা মরে গেছে, অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার, এই ছায়া অত্যাচার